তো ভিডিওটা শুরু করার আগে তোমরা আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমরা একটা বলে কিছুটা ময়দা এবং রিফাইন অয়েল 2 চামচ এবং সামান্য পরিমাণ চিনি আর একটা ডিম দিয়ে এটা মেখে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। তারপর মাখা হয়ে গেলে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো এখানে আমরা ম্যাগি করছি। ম্যাগিটা আগে জল দিয়ে ম্যাগি করে নিতে হবে। তারপর ম্যাগিটা হয়ে যাওয়ার পর মশলাগুলোও দিয়ে দিতে হবে। মশলাগুলো হয়ে গেলে তো ওটাকে নামিয়ে নিতে হবে। তারপর একটা কড়াতে ভেজিটেবলগুলো দিয়ে দিতে হবে। ফার্স্ট আমরা এখানে দিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম বিন কড়াই লঙ্কা দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর দিলাম ক্যাপসিকাম কুচি এবং টমেটো, তারপর দিলাম ধনেপাতা। তারপর দেন একটু নাড়াচাড়া করার পর আমরা এখানে ম্যাগি আর নুনটা দিয়ে নিয়ে নিলাম। তারপর একটু ময়দাটা একটু মেখে নিয়ে লেচি করে নিলাম। তারপর এখানে একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। তো এখানে আমরা বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে আমাদের, প্রায় বেলা হয়ে এসছে। তো তারপর যেটা করতে হবে, তারপর বেলা লেচিগুলোর মধ্যে আমরা ম্যাগির পুরটাকে দিয়ে দেব। তারপর দেন সাইডে একটু জল দিয়ে নিতে হবে। তো তারপর আরেকটা উপরে বেলা লেচি দিয়ে নিয়ে একটুখানি ডিজাইন করে নিলাম। তো দেন তারপর কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে একটু বাটার দিয়ে নিলাম। বাটারটা দেওয়ার পরে আমরা একে একে তারপর ম্যাগির সিঙ্গারাগুলোকে আমরা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপর আমরা এখানে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তোমরা কিন্তু এটা বাড়িতে ট্রাই করবে, ঠিক আছে? ট্রাই করে আমাকে কমেন্ট করবে যে কেমন খেতে হয়েছে। তো আমরাও টেস্ট করে দেখলাম যে কেমন হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। থ্যাংক ইউ ফর ওয়াচিং। টাটা।